ব্লগই তো দেখেন, ঠিক আছে? আজকের আমাদের ব্লগটা খুব স্পেশাল, ঠিক আছে? আজকে আমরা যাব আমাদের ট্রাক্টর নিয়ে আমাদের কাঙ্ক্ষিত হালতির বিলে ধান আনার জন্য। ট্রাক্টরটা দেখাও একটু। এই যে ট্রাক্টর, এই যে আমাদের বড় ভাই। ভাই হাইট দেন ভাই, আমাদের ড্রাইভার। कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं। আমরা যাচ্ছি এখন ধান আনার জন্যে আমার একটা বন্ধুর কাকা নিয়ে আমাদের হালতির বিলে। शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना। আসলে অনেক দিন যাবত আমাদের চ্যানেলে কোনো ভিডিও ছাড়া হয় না, আর এই সময়টা আমাদের অঞ্চলে ধান কাটার সময়। যার যার বাসার লোক যার যার বাড়িতে সবাই কাজ করে এবং বাসায় ধান নিয়ে যায়, বছর খাওয়ার সংগ্রহ করে। এই জন্য সঠিকভাবে তারা সময় পায় না, আমিও পাই না, এই জন্য ভিডিও ছাড়া হয় না। এই ধান কাটার শেষে নিয়মিত আপনারা ভিডিও পাবেন, ব্লগ ভিডিও পাবেন, ফানি ভিডিও পাবেন, অ্যাকশন ভিডিও পাবেন, সব ধরনের ভিডিও পাবেন। সম্মানিত দর্শক, আমাদের এলাকায় আগে যে সময় আমরা ছোট ছিলাম সে সময় দেখতাম ধানের গাড়ি দিয়ে ধান নিয়ে আসতো এবং এক মাস লেগে যেত আমাদের মিলে ধান আনার জন্য। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই মোষের গাড়ি, দুটো মোষ থাকে, এই গাড়ি নিয়ে ধান নিয়ে আসতো। এখন আর সেই কষ্টটা মানুষের ভোগান্তি আর নেই। এখন কাকরাতি করে বাড়ি ধান নিয়ে আসে, এই 2-3 দিনের মধ্যে আমাদের বিলের ধান সব চলে আসবে আমাদের বাসায়। আমরা ইতিমধ্যে আমাদের হালতির বিলে আমরা অবস্থান করতেছি। এদের পাশে দেখা যাচ্ছে একটা মোষের গাড়ি, ঠিক আছে? সেই গাড়িতে আমাদের কাঁকড়ার জন্য ওই পার হবে। এই যে আমাদের কাঁকড়া। হাই দেন, একটু হাই দেন। सॉरी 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 তোমার নেশায় পয়রায় আমি হইলাম দেওয়ানা, তোমার জন্য হারায় গেল আমার ঠিকানা। ভাই একটা সাবস্ক্রাইব করে দেন ভাই, আপনারা একটু সাবস্ক্রাইব করে দেন, আমাদের পাশে একটু থাকেন ভাই। आजा मेरी ककड़ी आजा मेरी ककड़ी এবারে ভাই দূষণ করতেছি। এই দেখেন আমাদের হালতি মিলের মডেল নিয়ে যায়, চোর চুরি করে। पैसा ही पैसा होगा। এটা করে मोड़ चोर এই মডেল চোর। এটা মানবতা ফেরে আলা হই। এই উঠে উঠে इतनी खुशी मुझे आज तक আমরা এই মুহূর্তে রাস্তা থেকে চলে আসলাম, এখন আমরা বিলের মাঝখানে জমির ওপর দিয়ে যাচ্ছি। আমাদের গাড়ির কোনো রাস্তা লাগে না, আমাদের গাড়ি মোটর পানি দেওয়া যায়, বুঝলেন না?
আমরা এখন আমাদের গন্তব্যে পৌঁছানোর উদ্দেশ্যে রাস্তা থেকে নেমে ধানের ভিড়ের মধ্যে দিয়ে যাচ্ছি। দেখাও ধানের ভিড়া দেখা। আসলে এই ধরনের গাড়ির কোনো রাস্তা লাগে না, এটা জায়গা বিশেষ উড়েও যায়। এই দেখছেন উঠতে লাগছিল সামনেকার টাকা। আমরা যাওয়ার সময় এখান থেকে ভোটটা নিয়ে যায় বারবিকিউ বানায় খাবো, এর জন্য আলাদা একটা ব্লগ থাকবে। চুরি করে নিয়ে যাবো, চুরি করে। তো পরিশেষে আমরা কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব আমাদের গন্তব্যে। বাসা থেকে অনেক দূরে চলে আসলাম, অনেক ঝাঁকি হচ্ছে, একদম পেটের নাড়ি বেদনা চলে গেছে। এই যে আমাদের হালদির বিল, এখানে কত সুন্দর শস্য শ্যামল বিল। এই যে ছোট ঘরটা দেখতেছেন, এর মধ্যে মোটর থাকে পানি তোলা। तो रुको जरा, सबर करो। बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ খান আরেকবার কেমন দেন? আরেকবার পেঁয়াজে কেমন দেন? পেঁয়াজ দিয়ে তেলে খেতে অনেক স্বাদ না? এখন শক্তি খুব পাচ্ছে গাড়ি, আর 2 হাত জাগুক, তারপর শক্তি কুন্ডে যায় দেখনি। আর 2 হাত জাগুক গাড়ি। দেখছি কামে ঢিলিমিলি শুরু হয়ে গেছে। আন্দার হচ্ছে না কোনটা? আস্তে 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 পার কমান একটু। ঠিক আছে ঠিক আছে। আরে তাকায় থাকেন না, তুলেন ধান তুলেন। তিনজন মানুষ আছে, আস্তে আস্তে গলাইছে তাও। রাব্বানি পরিমাণে কষ্ট, ধান সাদা না গাড়ি, প্রচুর কষ্ট। কাকা মিয়া এদিকে আসেন, আপনি এদিকে আসেন, এদিকে আসেন। হ্যাঁ আর এদিকে আসেন। হ্যাঁ দেন। আপনি একটু ঘন্টার পাটের ভিড়ের কি অবস্থা এখন? শুকিয়ে খাইয়ে নিয়েছে। এখন আপনার পরিকল্পনা কি, কি ওষুধ দিতে হবে? ধান তো একটা তোর বাচ্চা, আপনি সেই পড়ি চল অল্প দেন। অল্প করে দেন, পাইছেন না তো? খাটো খুটো মানুষ, আস্তে দিয়ে দেন। পাটের চিন্তা শক্তি কমে যাচ্ছে। আমি আর পাট সব পোকে খাই লিছে। রাজশাহী পপুলার নিয়ে আসবেন সব পাটের বীজ তুলে, গাছ তুলে। 120 টাকা দামের কি ওষুধ জানো? দেখতে পাচ্ছেন বন্ধুরা, মোষের গাড়ি নামতেছে, কত পরিমাণে ধুলা। একদম রাস্তা দেখা যাচ্ছে না ধুলার কারণে। শক্ত করে ধরে নিতে হবে, না হলে আমরাও পড়ে যাবো। অনেক শক্তি অবস্থা এখানে গাড়ি উঠছে। যাচ্ছে
ধান নামানো হইতেছে। আলটিমেটলি সেফলি আমরা পৌঁছে গেছি। ধান নামাই দিয়ে আবার চলে যাবো বিলে। দেখতে পাচ্ছেন ভরতে যত কষ্ট, নামাতে তত কষ্ট নেই। 40 মিনিটে গাড়ি লোড করা হলো, আর মাত্র কয়েক মিনিট, 4-5 মিনিট লাগলোই না, 2 মিনিটে গাড়ি আনলোড হয়ে গেল।